সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে জুন 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে রাকিব ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার একদম অরণখোলা হাট সংলগ্ন। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে আশেপাশে দেখলাম বেশ কিছু বাচ্চা গরু ওনারা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের কেমন বয়সের বাচ্চাগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে। প্রত্যেক সপ্তাহের গরু সপ্তাহে সেল হয়ে যাচ্ছে? হ্যাঁ ইনশাআল্লাহ, প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে। এবার কতগুলো গরু নিয়ে আসছেন? আজকেও গরু দেখাবো প্রায় 19টা পর্যন্ত। প্রায় 19টা। আচ্ছা, দূর দূরান্ত থেকে ক্রেতারা চাইলে ফার্মে এসে গরুগুলো দেখে শুনে নিতে পারে? হ্যাঁ জি অবশ্যই। তো ফার্মের ঠিকানা একটু বলে দেন। ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার এই খামারটা একদম অরণখোলা হাট সংলগ্ন একদম সাথে। তে চলেন কথা না বাড়াই, গরু যেহেতু অনেক গরু দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন। জি রবিউল ভাই, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। এটা আমার পিঠে এখানে দুইটা বাচ্চা আছে আপনার, এটা হচ্ছে ব্রাহ্মা আর একটা আছে ব্রাহ্মা করস। আচ্ছা, প্রথম যেটা আছে এটা বলতেছেন আপনি দাবি করতেছেন ব্রাহ্মা। জি ভাই। বয়স কেমন? বয়স আনুমানিক তো কত 5-6 মাস। 5-6 মাস। এখন খাবার দাবারে ঠিকঠাক? ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ভাইজান, এইসব গরুগুলো আসলে খাওয়াই দাওয়াই মানে খুবই একদম। আচ্ছা, কেউ চাইলে নিয়ে লালন পালন করতে পারবে, সমস্যা হবে না? না না ভাই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ সবকিছু দেখে নেবে। আর আমরা তো বলি যে আসি দেখে নিয়ে যান, দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আর আমরা অনলাইনে কোনো সময় খারাপ জিনিস বেচবো না, সেটাই বেচলে আমাদের নিজেরই ক্ষতি বা নিজেরই দুর্নাম হয় ভাইজান। তো এটার দাম রাখছেন কেমন? দাম আসলে এইসব গরুগুলো একটু বেশি টাকা দিয়ে ক্রয় করতে হয়, কারণ এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না কিন্তু আমাদের এখানে। হয়তো কিছু আপনি মানে হয়তো বড় খরচ হয়ে বের হয়, ওইগুলো আমরা এটা কালেকশন তো করি। দাম রাখছেন কেমন? এটা আমি দাম চাইবো না ভাইজান, এটা আর পরে যেটা ব্রাহ্মা খরচ আছে দুইটা করে আমি একটু হাইটে দাম। তো দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে, মাথার লুকটা অনেক সুন্দর, কান মাথা উল্টা অনেকটা ধাঁচ আছে, এটা সম্পর্কে একটু বলবেন। এটা আপনার করজ ব্রাহ্মা এটা। আচ্ছা, এটার বয়স কেমন? এটার বয়স হবে আপনার 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাস। দুইটা বাচ্চাই সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল ভাইজান, কোনো রকম সমস্যা নাই। তো এটা সিঙ্গেল নিলে কেমন দাম? আমি এই গরুটা একটু হাইটে রাখতে 1 এবং 2 দুইটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি করবেন। সাইড করে দেন। এসব গরুগুলো আসলে একটা দর্শক ভাই এটা দেখলেও কিন্তু মানে দেখারও কিন্তু একটু সৌন্দর্য আছে, যেমনি কান মাথা হাত পা বডি মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতে নাই কিন্তু। তো সাইড করে দেন, পরে এগুলো দেখাই। এই পাশে 10টা গরুর একটা প্যাকেজ করছেন, 10টার প্যাকেজের প্রথমেই যে গরুটা নিয়ে আসছেন নাভি কম্বলে বেশ ঝুলন্ত, এটা সম্পর্কে একটু বলবেন। এখানে আমার 10টা বাচ্চা আছে ভাইজান, একদম 100 শাহিওয়াল, সবগুলোই শাহিওয়াল। হ্যাঁ, আর পরে লটটা আছে আপনার নেপালি হবে 4টা। আচ্ছা, তো এই শাহিওয়ালের 10টা লটের প্রথম যেটা আছে বয়স কেমন? বয়স এটা আনুমানিক আপনার 10-10.5 মাস। 10-10.5 মাস। 10টা গরুর একটা লট, দাম রাখছেন কেমন? দাম চাচ্ছি ভাইজান লটে আপনার 86 করে। আর আসলে ঈদের আগে তো মনে হয় আর প্রোগ্রাম হবে না, তবে এটা আমি রাকিব ডেইরি ফার্মের পক্ষ থেকে ঈদের জন্য গাড়ি ভাড়াটা পুরো স্যার বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে লটে নিলে 86 করে গাড়ি ভাড়া ফ্রি। তো এটা ছিল প্রথম। দ্বিতীয় নম্বরে আরো একটা লাল টকটকে বাচ্চা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু। এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। এটার বয়স? এটা বয়স সেম হবে 10 মাস 10.5 মাস। 10 মাস 10.5 মাস। প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ, খাবার দাবার ঠিকঠাক? সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আচ্ছা, তো এটা 10টা লটের দ্বিতীয় নাম্বার। এভারেজ দাম রাখছে? এভারেজ 86,000 পার পিস। দর্শক চাইলেই নিতে পারে, দামও ক্রয় সাধ্যের মধ্যে আছে। হ্যাঁ আসলে তারপরে কিন্তু বাজারটা বর্তমান বেশি, যেহেতু সামনে কুরবানি, অনেকে আপনি বড় বড় খামারে ছোট বড় গরুগুলা বিক্রি করে আবার ছোটগুলো উঠাবে, এই কারণে মুকামেও দাম বেশি। ভালো জাত মানে বাচ্চা কিন্তু এখন বর্তমান পাওয়াটাই কঠিন হয়ে গেছে ভাই, তো এই জন্য 2-1,000 বেশি দিয়ে আমাদের কিন্তু। 3 নাম্বার যে গরুটা আছে এটাও শাহিওয়াল? হ্যাঁ এটাও শাহিওয়াল। প্রত্যেকটা গরুই খাবার দাবারে ঠিকঠাক? ইনশাআল্লাহ ভাই, কোনো সমস্যা নেই। তো এখানে এই প্যাকেজে গরু রাখছেন 10 পিস, দাম রাখছেন আপনার একসঙ্গে 8,60,000 টাকা। জি জি। আর যেই নেবে গাড়ি ভাড়া ফ্রি? হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া আজকের জন্য ফ্রি। তো এই পাশে 4 নাম্বার যেটা আছে এটাও নাভি কম্বলে বেশ ঝুলন্ত, এটা সম্পর্কে একটু বলবেন। এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। 100 শাহিওয়ালেরই সার বাচ্চা। বয়স কেমন? বয়স এটা 10 মাস। 10 মাসের মতো হবে। প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক? ইনশাআল্লাহ ভাই, কোনো সমস্যা নেই। আচ্ছা,
তো এটা হচ্ছে 10টার প্যাকেজের 4 নাম্বার ছিল। আগ্রহী ক্রেতারা চাইলে ফার্মে এসেও গরুগুলো দেখে নিতে পারবে। হ্যাঁ, ওখানে আসলে ভাইজান 10টা বাচ্চা মাশাআল্লাহ কোনো রাস্তায় কোনোটা কমতে নাই ইনশাল্লাহ। যেমনি কালার নাভি বা এর মানান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই করেছে। পাশে 5 নাম্বার যেটা আছে এটাও লোমটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এটা দেখেন এত বড় গরু হয়ে গেছে এখন কিন্তু দুধের পশমটাই কাটে নাই, লোমটা লোম চেঞ্জ হচ্ছে। এইসব গরুগুলো আসলে অনেক বড় একটা আকারে গরু হবে। আচ্ছা, কেউ চাইলে 24-25কে টার্গেট করে কাজ করতে পারে। এটা ছিল 10টার প্যাকেজের 5 নাম্বার গরু। 5 নাম্বার এটা একসঙ্গে দাম রাখছেন 8,60,000 টাকা, মানে 86,000 টাকা পার পিস। জি ভাই। পাশে 6 নাম্বার একটা তুলতুলে বাচ্চা আপনি নিয়ে আসছেন। এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। 100 শাহিওয়ালের সার বাচ্চা। প্রত্যেকটা গরুই একদম খামার উপযোগী, একদম ভাইজান পারফেক্ট। আচ্ছা, তো এটা ছিল 6 নাম্বার গরু। আগ্রহী ক্রেতারা চাইলে ফার্ম ভিজিট করেও গরুগুলোর হাইট ওয়েট দেখে আইডিয়া করে নিতে পারে। দাম রাখছেন এভারেজ 86,000 পার পিস। আজকে কি দরদাম করা যাবে? না ভাই, দরদাম আসলে যদি কেউ কয় যে ভাই গাড়ি ভাড়া আমি দেবো, আপনারা অতই করেন না, গাড়ি ভাড়া আমি দেবো, দাম কত নেবেন হয়তো 2-1,000 সম্মানী। আচ্ছা, আর যদি কোনো ভাই কথা না বলে ফুল গরু আমি পোষাই দেবো, আমার দায়িত্বে গাড়ি ভাড়া দেওয়া। তার মানে দরদাম করলে গাড়ি ভাড়া দেওয়া যাবে না, দরদাম না করলে দেওয়া যাবে। এই পাশে যে গরুটা আছে 7 নাম্বার, এটা সম্পর্কে এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। 100 শাহিওয়ালের সার বাচ্চা। বয়স এটা আপনার 9 থেকে 9.5 9 থেকে 9.5 মাস, একদম লাল টকটকে। জি ভাই। তো এটা 10টার প্যাকেজের 7 নাম্বার। কোনো দর্শক চাইলে ফার্মে এসে দেখে নিতে পারবে। জি অবশ্যই। পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন। এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। 100 শাহিওয়ালের সার বাচ্চা। আর যদি কেউ 10টা না নিয়ে অর্ধেক নিতে চায় 5টা, তাহলে কি দেওয়া যাবে? না, দিতে পারবো। আসলে কি আমাদের যেহেতু এখানে বিক্রির একটা কেন্দ্র, অর্ধেক মানে লটের অর্ধেক না, একটা গরুর যদি অর্ধেক দুদিন ভাগ করে কাটি থাকে তাও আমার দেওয়া যদি হতো আমি দিতাম। আচ্ছা, কারণ আমাদের বিক্রি করতে হবে। অর্ধেক নিলে যে দাম এই দামই ভাই, এখানে গাড়ি ভাড়া দিতে পারবো না। গাড়ি ভাড়া তার দিয়ে পোষায় নিতে হবে। তো এটা ছিল 8 নাম্বার। পাশে 9 নাম্বার যেটা আছে এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। বয়স কেমন এটার? বয়স এটা আপনার 10 থেকে 11 মাস। 10 থেকে 11 মাসের মধ্যে। আজকের প্রোগ্রামের 10টার প্যাকেজের 9 নাম্বার এটা। এভারেজ দাম রাখছেন এভারেজ 86,000 পার পিস। আর দরদাম না করে নিলে গাড়ি ভাড়া ফ্রি, একদম ফ্রি ভাই। পাশে 10টার প্যাকেজের 10 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটাও 100 শাহিওয়াল সার বাচ্চা। এটার বয়স কেমন আছে? এটাও আপনার 9.5-10 এর মধ্যে। 9.5-10 মানে সবগুলোই আসলে এরকম সাইজেরই, এরকমই একদম হয়তো 15-20 দিন আপ ডাউন এরকম হবে। তারপরে লট মিলানো তো একই সাইজের সব। হ্যাঁ, এটা 19-20 আর কি। তো এই 10টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন এভারেজ 86,000 পার পিস। 86,000 টাকা পার পিস। এবার 4টা গরুর একটা লট আছে, চলেন দেখাই। এই পাশে আবার 4টা বাচ্চার একটা প্যাকেজ করছেন। প্রথমে যে বাচ্চাটা আছে কান মাথা উল্টানো, এটা সম্পর্কে একটু বলবেন। এখানে 4টা বাচ্চা আছে নেপালি। 4টাই আছে নেপালি বাচ্চা। জি সার। বয়স কেমন এগুলার? বয়স এটা 4টা সেম হবে 10 থেকে 10.5 মাস। 10 থেকে 10.5 মাসের মতো বয়স হবে। প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল। জি সম্পূর্ণ সুস্থ সবল। তো এই 4টার প্রথম এটা এভারেজ দাম রাখছেন কেমন? এভারেজ ভাইয়া যেহেতু আসলে সবগুলিতে যেহেতু দিচ্ছি, এটা পার পিস 82 করে গাড়ি ভাড়া ফ্রি। পার পিস 82 করে গাড়ি ভাড়া ফ্রি। তো এটাও সাইড করে দেন। পরের যেটা আছে এটাও নেপালে গির সার বাচ্চা। বয়স কেমন এগুলার? বয়স তো 10 থেকে 10.5 মাস। 10 থেকে 10.5 মাস। 24-25কে টার্গেট করে দর্শক ভাইরা চাইলে কাজ করতে পারে। জি। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। এভারেজ দাম রাখছেন এভারেজ 82,000 পার পিস। 82,000 পার পিস। লট আকারে নিলে গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, সাথে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, পাশে 3 নম্বরে আরো একটা কান মাথা উল্টানো গরু আপনি নিয়ে আসছেন। এটাও নেপালি গির সার বাচ্চা। নেপালি গিরেরই একটা সার বাচ্চা। এটার বয়স কেমন? এটাও 10 থেকে 10.5 মাস। প্রত্যেকটা গরুই খাবার দাবারে ঠিকঠাক? ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। আর সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ। তারপরে দর্শক ভাইরা চাইলে খামারে এসে দেখে শুনে নিতে পারবে। জি। তো এটা ছিল 3 নাম্বার গরু। টোটাল 4টার প্যাকেজের। পাশে 4 নম্বরে যে কিউট একটা গরু নিয়ে আসছেন, এটাও নেপালি ভাই গির সার বাচ্চা। নেপালি গিরেরই একটা সার বাচ্চা। বয়স কেমন? বয়স এটাও আপনি 10 থেকে 10.5 মাস। এই 4টা বাচ্চা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন একত্রে 82,000 পার পিস। আর সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি। 82,000 টাকা পার পিস। আর যে প্রান্তেই যা গাড়ি ভাড়া আপনার? আমার গাড়ি ভাড়া 95 বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার। তো এবার একটু বড় বড় কয়েকটা গরু আছে, চলেন দেখাই। এই পাশে একটা পাকড়া বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। এটা আবার শাহিওয়ালি, আসলে এটা পাকিস্তানি ক্রস আর রাথি শাহিওয়াল বলে। রাথি শাহিওয়াল বলে। বয়স কেমন? বয়স এটা আনুমানিক ওই 11 মাস। 11 মাসের মতো হবে। সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল। তো এটা হচ্ছে আপনার আজকের প্রোগ্রামের 17 নাম্বার। দাম রাখছেন কেমন? দাম এটা 85,000। 85,000 টাকা। এটা সাইড করে দেন। পাশে যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন। এটাও 100 নেপালি গির সার বাচ্চা। সেটা একটা গিরের সার বাচ্চা। বয়স কেমন এটার? বাচ্চা মানে বলতে আসলে বয়স তাও আপনি 15 মাস। তো এগুলো হচ্ছে মিডিয়াম বডির গরু। এগুলো 6 মাস 1 বছরের প্রজেক্টে রেডি হয়ে যাবে। হ্যাঁ, এগুলো 6 মাস পারলে আমার মনে হয় এটা রেডি হয়ে যাবে 6 মাসে।
তো এগুলো বড়সড় করতে হলে সামনের 24কে টার্গেট করে কাজ করতে পারলে ভালো হবে। দাম রাখছেন কেমন? দাম যাচ্ছে এটা 1,27,000 টাকা। 1,27,000 আজকের প্রোগ্রামের 18 নাম্বার গরু এটা। সবশেষ যে গরুটা নিয়ে আসছেন হাতে পায়ে বেশ লম্বা, এটা সম্পর্কে একটু বলবেন। এটা আপনার হলস্টাইন ফিজিয়ান, আর এটা কিন্তু ফিজিয়ান শাহিওয়াল মনে হয় ক্রস, ফিজিয়ান শাহিওয়াল মিক্সড, আর সিংনাই মুন্ডি। মুন্ডি এটা। বয়স আর কেমন? বয়সটা আমার মনে হয় 15 থেকে 16 মাসের মধ্যে 15 হবে। থেকে 16 মাস। দাঁত হয়নি এখনো? না না না, এখনো দাঁতে না ভাই, এখন কিন্তু বিগ সাইজের গরু, এখন হাইটে কিন্তু 56 ইঞ্চি, আমি নিজে কিন্তু টেপ দিয়ে মাপছি, হ্যাঁ হাইটে 56 ইঞ্চি। তো এটা আপনার একদম সামনে তো বিগ সাইজের একটা গরু হবে। আজকের প্রোগ্রামের সবশেষ গরু, দাম রাখছেন কেমন? দাম যাচ্ছে এটা আমি 1,46,000। 1,46,000। জি জি। তো এই ছিল গরু যেগুলো দেখালাম। তো সবকিছু মিলাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম